আপু তার শখের বিড়ালের জন্য আমাদের দোকান থেকে কি কি নিছে ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। ডেলিভারির মাধ্যমে 6টা চকলেট নিছে 2 ফ্লেভারের। তারপর একটা পাউচ নিছে এখান থেকে, আর একটা পাউচ নিছে এখান থেকে, স্মার্ট হার্ট একটা, OnePlus একটা। তারপর হচ্ছে যে এটা একটা রুম পরিষ্কার করার জন্য একটা ব্রাশ নিছে, আর একটা বল নিছে। তো আপুকে ধন্যবাদ জানাই আমাদের থেকে ডেলিভারির মাধ্যমে নেওয়ার জন্য। তো আপুর প্যাকেটিং করতেছি, প্যাকেটিং করে তারপর কথা বলতেছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, অবশেষে আপুর পার্সেলটা রেডি হয়ে গেছে। আপুর সুন্দর করে আমি আপুকে প্যাকেজিং করে দিচ্ছি, আপনারা দেখেন। আর আপনাদেরকে বলতেছি, আপনারা যারা বিড়ালের জন্য খাবার, বিড়ালের লিটার বক্স আপনি নিতে চাচ্ছেন, আপনারা আমাদের দোকান থেকে নিতে পারবেন অনেক কম দাম দিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।